এটা হলো আপনার সাইড বাই সাইড একটা ফ্রিজ, মার্সেল নন ফোর্স এন্ড ডিজিটাল ডিসপ্লে, 563 লিটার গ্রোস, 501 লিটার নেট ভলিউম। তো এটা আমি ভিতরে খুলে দেখাই দিই। ডান পাশ হলো পুরোটা নরমাল আর বাম পাশ হলো পুরোটা ডিপ। এরকম একটা ফ্রিজ আপনি 10,300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 23,300 টাকা ডিসকাউন্টের দাম পড়বে আপনার 73,700 টাকা। এটা হলো আপনার যে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছর ডোর ওয়ারেন্টি। 386 টাকা লিটার উপরে ডিপ। ওকে, আর এটা আপনার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, যা বিদ্যুৎ বিল সর্বোচ্চ আসবে 150 টাকা 200 টাকা, এর বেশি আসবে না মাসে। কি বলেন ভাই? আসলে হ্যাঁ, আসলে ইনভার্টার যেহেতু আসলে সম্ভব। দেখেন এই যে ইনভার্টার লেখা আছে, কিন্তু ইনভার্টার টেকনোলজিটার ভিতরে এটা 217 লিটার। আচ্ছা, মডেল হলো B1 GDL, ছোটটা 22% ডিসকাউন্ট, এটা 22%, হ্যাঁ, মিডিয়ামটা 23, বড়টা 24। আর আমরা যেহেতু সীমিত প্রফিট করছি, অবশ্যই আমার থেকে আপনি প্রোডাক্ট নেবেন। আর শুধু এই প্রোডাক্ট না, আপনি আমি বলছি ওয়ালটন, মার্সেল, কঙ্কা, গিরি, হাইকো, ভীষণ, বিস্তা, যে কোনো প্রোডাক্ট চান আমার থেকে আপনি সর্বোচ্চ কম রেটে পাবেন। ওকে, আপন ইলেকট্রনিক্স এ সবাই চলে আসবেন। প্রচুর ফ্রিজ আছে, প্রচুর কালেকশন আছে, যতগুলো ফ্রিজ আছে যদি সবগুলো আমি 2 মিনিট করে কথা বলি তখন 1 ঘন্টা শেষ হবে না। যদি কেউ এসি নেয়, আমাদের কাছে সকল এসি পাবে। যারা শোরুম এসে নিয়ে যাবে, শোরুম এসে নিয়ে তাদের জন্য আপনার 18% ডিসকাউন্ট। যারা ডিপ ফ্রিজ নেবেন, হ্যাঁ, 21% ডিসকাউন্ট থাকবে এবং মিলিয়ন অফার থাকবে। ওকে দর্শক, আজকে চলে আসছি বাংলাদেশের সবচাইতে বড় ফ্রিজ, টিভি, এসি শোরুমে, যেখান থেকে আপনারা টিভি, ফ্রিজ, এসি কিনলে পেয়ে যাবেন হচ্ছে একদম 10 লাখ টাকার ক্যাশ ভাউচার। এছাড়া কিন্তু প্রত্যেকটা টিভি, ফ্রিজ, এসির উপরে ডিসকাউন্ট থাকছে ধামাকা, সর্বোচ্চ 24% পর্যন্ত নাকি ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, এক্স্যাক্টলি আমরা চলে আসছি হচ্ছে আপন ইলেকট্রনিক্সে, যেখান থেকে আপন ভাই আছে আমাদের সাথে। ওকে, আপন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, আমরা যেটা শুনলাম, আসলে প্রথমে দর্শকের যেটা বললাম, এটা কি আসলে সত্যি কথাগুলো? আমি বলেছি আমাদের এটা সত্যি কথা বলছেন আপনি, সেটা হলো আমাদের ব্যবসায়ী লাইফে আমরা আসলে যে অফার বা ডিসকাউন্ট দেবো এটাকে আমরা কোনোদিন দেইনি। এর আগে কখনো দেইনি, আজকে প্রথম দিচ্ছি। সেটা হলো আমাদের, মানে এর কারণ কি আগে সেটা বলেন। এর কারণ হলো মানে আমাদের যেহেতু সামনে ঈদ, রোজা, রোজা, এই সময় দিচ্ছি। মানুষ যারা আছি মুসলমান, যারা রোজা রাখবো, অনেকে ফ্রিজের প্রয়োজন হয়ে থাকে। ফ্রিজে অনেক শরবত, আইস করার জন্য, ফল ফুল রাখার জন্য প্রয়োজন হয়ে থাকে। এক্স্যাক্টলি, হ্যাঁ, এই জন্য মানবিক দৃষ্টিভঙ্গি হিসাব করে আচ্ছা আমরা সর্বোচ্চ 24% ডিসকাউন্ট দেবো, যাতে আমাদের প্রফিট মানে হবে না বললে হয়। আচ্ছা, মানে মুসলিম রোজাদারদের জন্য বিশেষ করে এই ডিসকাউন্টগুলো হবে না বললে হয়। এবং আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে স্টক, তো আমরা বলি সর্বোচ্চ ডিসকাউন্টে ছেড়ে দেবো। একদম, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনি স্টক ক্লিয়ার করে ফেলবেন। আচ্ছা, সর্বোচ্চ নাকি 24% পর্যন্ত? সর্বোচ্চ 24% ডিসকাউন্ট থাকবে, সর্বনিম্ন থাকবে 21% ডিসকাউন্ট। আচ্ছা, এবং প্রত্যেকটা ফ্রিজে ক্যাশব্যাক, মানে নিশ্চিত পাবেনই ক্যাশব্যাক অফার থাকবে। সর্বোচ্চ মিলেনিয়ার সর্বনিম্ন 300-500 টাকা থাকবেই, মানে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত, সর্বনিম্ন 300 বা 500 টাকা থাকবে। যেটা বর্তমানে যদি 10 লাখ টাকা পাওয়া যায় আমাকে দিবেন ভাই? আমি দেব না। এটা আমরা কথা বলা আছে মার্সেল ফ্রিজ নিয়ে। মার্সেল ফ্রিজ হলো ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট। ওয়ালটন গ্রুপ আপনাকে দিবে। ওয়ালটন গ্রুপ আপনাকে দিবে, আপনাকে 10 লাখ টাকা যদি পান ওটা ওয়ালটন গ্রুপ আপনাকে দিবে। আর যদি কম কোনো গিফট, ছোট কোনো গিফট, মানে আমি দিব, ওয়ালটন গ্রুপে নিয়ে দিব। আচ্ছা, 500 হোক, 1000 হোক, 10 লাখ হোক, 1 লাখ হোক, আমি আমার মাধ্যমে পাবেন, আমি কোম্পানি থেকে নিয়ে দিব। আচ্ছা, আর যা ডিসকাউন্ট ওটা আমি দিব, 21 থেকে 24% ডিসকাউন্ট আমি দিচ্ছি আপনাকে এখনই ইনস্ট্যান্ট। আচ্ছা, এখন ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিন্তু 24% পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ওকে, কিছু নির্দিষ্ট মডেলে 24%, 23%, 22% ডিসকাউন্ট থাকবে, আর বাকি আদার্স প্রোডাক্ট থাকবে 21% ডিসকাউন্ট। আচ্ছা, তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটাই প্রথমে একটু বলে দিবেন। আচ্ছা, আমাদের শোরুম হলো, অনেক ভিউয়ার্স আমাদের শোরুম চিনে বা জানে, এটা হলো আমরাই বাংলাদেশের ইতিহাসে প্রথম আমরা শুরু করি ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে প্রথম আমরা পিকচার দিয়ে শুরু করি। এখন আমরা ভিডিও করতেছি, যেটা করোনার পর থেকে ভিডিও শুরু হয়েছে, ভিডিওতে আমরা শুরু করি। আচ্ছা, আমাদের হলো আপন ইলেকট্রনিক্স নামে আপনার ফেসবুকে, ইউটিউবে আমাদের পেজ পাবেন। আচ্ছা, আপন ইলেকট্রনিক্স হলো আপনার ধলপুর কমিউনিটি সেন্টার, যাত্রাবাড়ি সাদা মাঝামাঝি ধলপুর কমিউনিটি সেন্টার, এখানে আপন ইলেকট্রনিক্স। আর বর্তমানে আমাদের 4টা প্রতিষ্ঠান আছে। 4টা প্রতিষ্ঠানে আমরা 4টা কোম্পানির ব্র্যান্ড আমরা সেল করে থাকি। ওয়ালটন, মার্সেল, কঙ্কা, গিরি, ভীষণ, বিস্তা। আর প্রত্যেকটা শোরুমে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে। আর প্রত্যেকটা প্রোডাক্টই আমরা হোলসেল করে থাকি। যেহেতু আমরা হোলসেল করে থাকি, তার জন্য আমরা কাস্টমারকে রিটেল সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি। আচ্ছা, ঢাকা সিটিতে অনেক শোরুম আছে যারা হচ্ছে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে। এটা আসলে সত্যি, এটা আসলে। আচ্ছা, ওকে, তো আজকে অনেকে বিজনেস করে থাকে, এবং যারা নতুন বিজনেস করতে চাচ্ছে বা নতুন কোনো শোরুম দিতে চাচ্ছে, তারা যোগাযোগ করে, অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট হোলসেল রেটে তার মাল পাবে।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে হোলসেল রেটে কিন্তু আপন ভাই আপনাদেরকে প্রোডাক্ট দিবেন। আর যারা রিটেল করবে, রিটেল খুচরা কাস্টমার, তারাও সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের রিটেল নিতে পারবে। আজ হোক, কাল হোক, পরশু হোক। হ্যাঁ, যারা ভিডিও এই দামে আর কোথাও পাবেন, এই দাম কোথাও, এবং যারা ভিডিও শেয়ার করে রাখবে তাদের জন্য সর্বোচ্চ, সবসময় সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারবে। আচ্ছা, যারা ভিডিও শেয়ার করে রাখবে তাদের জন্য সর্বোচ্চ সবসময় নিম্নে 20 উপরে 21% ডিসকাউন্ট দিয়ে থাকবো আমি সবসময়। ও রে, মানে কোথায় চলে আসছি দেখেন। আজকের ভিডিও যারা দেখবেন তাদের কিন্তু কোনো লস নাই, একদম লাভ আর লাভ। আমরা চলে যাব প্রথমে 24% ডিসকাউন্টের সেই আকর্ষণীয় ফ্রিজ দিয়ে শুরু করব। ওকে, প্রথমে আমরা চলে যাব, এই যে এটা হলো আপনার 24% একটা ব্ল্যাক ডায়মন্ড। ও রে, এটাই কি 24%? এটা 24% দিব আমি ডিসকাউন্ট। ও রে, এটা দুইটা সাইড, এটা হলো নন ফ্রস্টেড সাইড বাই সাইড ফ্রিজ, সাইড বাই সাইড। হ্যাঁ, এটা হলো আপনার, আমরা কথা বলছি, আমরা হলো মার্সেল ফ্রিজের কথা বলবো। এই যে দেখেন, মার্সেল ফ্রিজটা হলো কার, অনেকে নাও জানতে পারে। মার্সেল হলো ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট, ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট। তো আমরা এখানে দেখা দিই, এখান থেকে দেখিয়ে দেব। এটা হলো মার্সেলের একটা এয়ার কন্ডিশনার, মজুদাত এন্ড ম্যানুফ্যাকচারকারী ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেড। আচ্ছা, মানে মার্সেলটা প্রকৃতভাবে হচ্ছে ওয়ালটন কোম্পানির প্রোডাক্ট। আচ্ছা, ওয়ালটন কোম্পানি 4টা প্রোডাক্ট হয়, তা বলে দিই। ওয়ালটন, মার্সেল, সেফ, অরিজিন। আচ্ছা, এটা হলো ওয়ালটন গ্রুপের এই 4টা প্রোডাক্ট। ওকে, তো আমরা কথা বলবো মার্সেল নিয়ে। আচ্ছা, আর যদি কেউ ওয়ালটন চায় আমরা দিতে পারবো, তাও দিতে পারবো, আমাদের কাছে ওয়ালটন প্রোডাক্ট আছে अवेलेबल। আচ্ছা, কিন্তু ওয়ালটনে মার্সেলে যে ডিসকাউন্ট থাকবে, ওয়ালটন আমরা সেম ডিসকাউন্ট দিব না, সেম ডিসকাউন্ট দিবেন না। আচ্ছা, মার্সেলে কিন্তু ধামাকাগুলো থাকবে। হ্যাঁ, মার্সেলে এটা হলো সাইড বাই সাইড একটা ফ্রিজ। হ্যাঁ, আপনার 563 লিটার, ওকে, এন্ড নেট ভলিউম 501 লিটার। আচ্ছা, তো আমরা এটা দিয়ে সর্বোচ্চ সবকিছু ভেঙে দিই কাস্টমারকে, পরে বুঝার এত কথা বলবো না। সেটা হলো আপনার, এটা হলো যেখানে আমি এখানে হেল্পলাইন আছে 16267। আচ্ছা, এটা কিন্তু ওয়ালটন হেল্পলাইন নাম্বার, এটা ওয়ালটনের হেল্পলাইন নাম্বার। হ্যাঁ, আর এখানে দেখেন এটা বারকোড স্ক্যানার আছে। এই বারকোড স্ক্যানিং করলে আপনি ফ্রিজের মডেল রেট সব পেয়ে যাবেন। একদম এক্স্যাক্টলি, অরিজিনাল মডেল কত, প্রাইস কত, আপনারা ডিটেইলস পেয়ে যাবেন। এটা হলো আপনার সাইড বাই সাইড একটা ফ্রিজ, মার্সেলের নন ফ্রস্ট এন্ড ডিজিটাল ডিসপ্লে। 563 লিটার গ্রোস, 501 লিটার নেট ভলিউম। আচ্ছা, তো এটা আমি ভিতরে খুলে দেখাই দিই। এটা বাম পাশ, ডান পাশ হলো পুরোটা নরমাল। আচ্ছা, আর বাম পাশ হলো পুরোটা ডিপ। বাম পাশে ডিপ, ডান পাশে নরমাল। ওকে, এটা আপনার ম্যানুয়ালি আপনি অপারেট করতে পারবেন। আচ্ছা, এবং আপনি এখানে টাচ স্ক্রিনের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। আচ্ছা, চাইলে টাচ স্ক্রিনেও অপারেটিং করতে পারবেন এখানে ফ্রিজ হলো। আর আমাদের বলে দিই, আমাদের সবগুলো ফ্রিজ কিন্তু 100% ফ্রেশ এন্ড 100% নিউ প্রোডাক্ট। হ্যাঁ, 100% ফ্রেশ এন্ড 100% নিউ প্রোডাক্ট। এই ফ্রিজটার মূলত প্রাইসটা চলে যাব, এরপর হচ্ছে আচ্ছা, এটা হলো আপনার বলে দিই, ওকে, মডেল হলো E6C GDL। আচ্ছা, হ্যাঁ, এটা কোম্পানির হলো আপনার 96,990 টাকা রেট। 96,990 টাকা রেট। হ্যাঁ, এখান থেকে আপনি 24% ডিসকাউন্ট দিয়ে নিয়ে যাবেন। 24% ডিসকাউন্ট, তাহলে দাম আসে কত? 96,990 টাকা রেট। আপনার 24% ডিসকাউন্ট, আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 23,300 টাকা ডিসকাউন্ট পাবেন। 23,300 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এটা হলো বাংলাদেশ ইতিহাসে বর্তমান এটাই আপনার প্রথম যে এই ফ্রিজ এত ডিসকাউন্ট। আসলেই ভাই, মানে এরকম একটা ফ্রিজ আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন না, 23,300 টাকা ডিসকাউন্টের দাম পড়বে আপনার 73,700 টাকা। 73,700 টাকা মাত্র দাম পড়বে, 73,700 দাম পড়বে। এবং আমার মনে হয় না, বাংলাদেশে অনেক ব্র্যান্ড, অনেক কোম্পানি আছে, অনেক ইলেকট্রনিক্স কোম্পানি আছে। 563 লিটার একটা ফ্রিজ নন ফোর, যেটা গ্লোবাল আইটেম, গ্লোবাল প্রোডাক্ট বলা হয়। এই 563 লিটার ফ্রিজ 73,700 কেউ দিবে না। একদম এক্স্যাক্টলি, কেউ দিবে না। আসলে যারা নিতে চান ফ্রিজ, আসলে কিন্তু ঈদের আগে আগে নিয়ে নেবেন, এই ডিসকাউন্ট থাকা অবস্থায় নিয়ে নেবেন। বাড়লে কিন্তু আবার দাম, মানে সবসময় ডিসকাউন্ট থাকবে না। যেমন আমার কাছে প্রোডাক্ট अवेलेबल আছে, তো আমি মনে করি এই মাসটা পাবেন, এই মাসটা পাবেন, এরপর আমি বলতে পারবো না। আচ্ছা, তো এই মাসের মধ্যেই কিন্তু সবাই নিয়ে নেবেন, লেট করলে দেরি হয়ে যাবে। ওকে, তারপর দেখাবো আপনার, এটাও নন ফ্রস্টেড ফ্রিজ। এটা হলো ভার্টিক্যাল সাইজ সিস্টেম, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার প্রত্যেকটা ফ্রিজ ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি, এটা আপনার 12 বছর গ্যারান্টি আছে। 12 বছরের আমি গ্যারান্টি কার্ড নিয়ে কথা বলে দিই। সেটা হলো, অনেকে জিজ্ঞাসা করে, ভাই এটা গ্যারান্টি কতদিন, বা এটা কোন গ্রেডের প্রোডাক্ট, বা এগুলি ড্যামেজ প্রোডাক্ট কিনা, প্রোডাক্ট কিনা, মানে অনেকে জিজ্ঞাসা করে। বা আমরা ডিসকাউন্ট দিচ্ছি দেখে অনেকে মনে করে যে ভাই এই প্রোডাক্ট তো ভাই ভালো না, বা আপনারা কম দামে দিচ্ছেন। হ্যাঁ, এটা হলো আপনার যে 12 বছর কমার্শিয়াল গ্যারান্টি লেখা আছে। 12 বছর কমার্শিয়াল গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছর ডোর ওয়ারেন্টি। হ্যাঁ, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন। সার্ভিস সেন্টার ফোন দিলে আপনি সার্ভিস পাবেন। ওকে, সার্ভিস সেন্টার ফোন দিলে। এবং এই প্রত্যেকটা ফ্রিজ হলো আমাদের এখানে যা আছে, প্রত্যেকটা ফ্রিজ এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট। আর আপনি বলবেন এই গ্রেড আপনি কিভাবে চিনবেন? আচ্ছা,
অনেকে ধরেন আপনি পাশে যেটা দোকানে যাবেন, সে আমার যদি আমাকে বলেন যে ভাই এই আপন ইলেকট্রনিক্স এই ফ্রিজে এত টাকা ডিসকাউন্ট দিচ্ছে, এত রেট রাখতেছে, আর পাশে দোকান যদি যাবেন তারা বলবে কি তারা মানে 2 নম্বর প্রোডাক্ট পাচ্ছে, চোরাই করা প্রোডাক্ট পাচ্ছে বা বি গ্রেড সি গ্রেড প্রোডাক্ট পাচ্ছে। আসলে এরকম প্রোডাক্ট আমাদের কাছে নাই, আমরা সেল করি না। আচ্ছা, তো এই গ্রেড প্রোডাক্ট আপনি কিভাবে চিনবেন? এই গ্রেড প্রোডাক্ট হলো 12 বছর গ্যারান্টি থাকবে। 12 বছরের গ্যারান্টি কিন্তু থাকবে। হ্যাঁ, 12 বছর গ্যারান্টি থাকবে এবং ওয়ারেন্টি কার্ড 12 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, স্পষ্ট লেখা। আর যেগুলি এই গ্রেড না, সেগুলি এই 12 বছর থাকবে না। ওকে, ওয়ারেন্টি কার্ড সিলভার থাকবে 4-5 বছর। আচ্ছা, 4-5 বছর সিলভার থাকবে। ওকে, তারপর এই গ্রেডের টাকা ধরো আমি আপনাকে একটা ডিসকাউন্ট দিয়ে একটা পেপার দেখা দিই। সেই পেপারটা হলো যে কেউ দেখেন আমি দেখা দিচ্ছি, সেটা হলো অনেক জানি কেউ আমাকে ফোন দিয়ে আর কেউ বিভ্রান্ত না করে। আচ্ছা আচ্ছা, যে ভাই এটা কোন গ্রেডের প্রোডাক্ট। ওকে, সেটা হলো এই যেখানে লেখা আছে ওয়ালটন হারিকেন লিমিটেড। আচ্ছা, বা এখানে দেখেন গ্রেড লেখা আছে। গ্রেডটা কি দেখান তো, দেখান গ্রেড কি। একদম দেখেন এ গ্রেড একদম লেখা আছে, গ্রেড এ, গ্রেড এ। তো এখানে অনেকে বিভ্রান্তি হয় যে এটা কোন গ্রেডের প্রোডাক্ট। এখানে দেখা দিলাম, তো আমাদের সব এলো এই গ্রেডের প্রোডাক্ট। তো আমরা বলে যাবো আমরা এই সীমিত প্রফিট করে প্রোডাক্ট দিচ্ছি। সীমিত প্রফিট, একদম সীমিত প্রফিট করে কিন্তু প্রোডাক্ট দিচ্ছি। তো হলো 563 টাকা লিটার সাইজ, উপরে ডিপ। প্রত্যেকটা ফ্রিজে আপনার ডিপে নরমাল পকেট হবে দরজায়। নিচে হলো নরমাল। আচ্ছা, নিচে নরমাল, নিচে নরমাল। হ্যাঁ, এখানে আপনার তিনটা র্যাক আছে, সবজি পকেট আছে, একটা চালের রুম দেওয়া আছে। আচ্ছা, ডিপে আপনার আইস বক্স, আইস ট্রে থাকবে। ওকে, আর এটা আপনার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, যা বিদ্যুৎ বিল সর্বোচ্চ আসবে 150 টাকা 200 টাকা, এর বেশি আসবে না মাসে। কি বলেন ভাই? আসলে হ্যাঁ, আসলে ইনভার্টার যেহেতু আসলে সম্ভব। দেখেন এই যে ইনভার্টার লেখা আছে, কিন্তু ইনভার্টার টেকনোলজি। তো এটা আপনার ডিসকাউন্ট থাকবে সর্বোচ্চ 23% ডিসকাউন্ট। সর্বোচ্চ 23% ডিসকাউন্ট। এটা হলো 24, এটা হলো 23। এর দাম হলো 61,290 টাকা রেট। 61,290 টাকা রেট। আপনার 23% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার মাত্র 47,200 টাকা। মাত্র 47,200 টাকায় 386 লিটার নন ফ্রিজ একটা ফ্রিজ পাচ্ছেন। আচ্ছা, ওকে। তারপর দেখাবো আমরা নন ফ্রিজের সবচেয়ে ছোট সাইজটা ফ্রিজ। সবচেয়ে ছোট সাইজ, একদম যারা ছোটর মধ্যে খুঁজেন, 217 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা, 217 লিটারের একটা ফ্রিজ নন ফ্রস্ট। এটা মডেল হলো B1G 217 লিটার GDL। ওকে, এটা আপনার উপর হলো ডিপ, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে নরমাল, দেখেন নরমাল। হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল। ছোট হলো ভালো স্পেস আছে এটার ভিতরে। এটা 217 লিটার। আচ্ছা, মডেল হলো B1G GDL। এটা রেট হলো 39,990 টাকা রেট। 39,990 টাকা রেট দেয়া আছে। হ্যাঁ, ছোটটা 22% ডিসকাউন্ট। এটা 22%। হ্যাঁ, মিডিয়ামটা 23, বড়টা 24। বড়টা 24। তো এটা হলো 22% ডিসকাউন্ট পাচ্ছেন আপনি 39,990 টাকা রেট। ওকে, আপনার 22% ডিসকাউন্ট দাম পড়তেছে মাত্র 31,200 টাকা। মাত্র 31,200 টাকা। এই তিনটা মডেলে 24, 23, 22% ডিসকাউন্ট এবং 24%, 23%, 22%। তাড়াতাড়ি নিয়ে নেন। তারপর আমরা দেখাবো আদার্স যে আইটেমগুলো আছে আমাদের, এই যে ডিপ, তারপর ওই পাশে আপনার দেখেন ওই ফ্রিজগুলো দেখেন ওইগুলি। তারপরে আপনি এখানে এই যে ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এই ডিজিটাল ডিসপ্লেতে আপনার সর্বোচ্চ 21% ডিসকাউন্ট থাকবে। এগুলোতেও 21% ডিসকাউন্ট, যেটা বাংলাদেশের ইতিহাসে এটা এই ডিজিটাল ডিসপ্লে কেউ আপনাকে ডিসকাউন্ট দিবে না, কখনোই সম্ভব না, দিবে না। আপনি যাচাই বাছাই করে নেবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হলো অনেকে আমাদের যে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে বা ফোন দিয়ে বলে আমরা নাকি চিটারি করি, বাটপারি করি, চিটিং করি। হ্যাঁ, এবং এগুলো আমি এরা বিশ্বাস করি যে অনেকে আমাদের ভিডিও এডিটিং করে তারা করতেছে কাস্টমারের সাথে। আচ্ছা, সো যারা প্রোডাক্ট কিনবেন, যদি সম্ভব হয় শোরুম ভিজিট করবেন। আর যদি শোরুম সম্ভব না হয় তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে আপনি ডিল করবেন। এক্স্যাক্টলি। আর যারা চিটার বাটপার ভাই, ওদের শোরুম নাই, পজিশন নাই, প্রোডাক্টও নাই, দেখাবো কিন্তু আপনাদের। এক্স্যাক্টলি দেখাতে পারবে না। প্রতারক হতে সাবধান, অবশ্যই। তো আমরা দেখাবো ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে হলো আপনার সব থাকবে 21% ডিসকাউন্ট। আচ্ছা, এবং সাথে কিন্তু ওই যে মিলিনিয়ার অফার, ওই যে 10 লাখ, সর্বোচ্চ 10 লাখ টাকা, 10,000 বলতেছিলাম ভাই। না, সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত, সর্বোচ্চ 10 লাখ টাকা। হ্যাঁ, ক্যাশ ভাউচার এবং নিম্নে 300-500 টাকা থাকবেই, মিস হবে না। আচ্ছা, মানে সর্বনিম্ন একটা থাকবে। হ্যাঁ, এটা হলো আপনার 380 লিটার ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। 380 লিটারের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। আচ্ছা, এটা হলো ইনভার্টার টেকনোলজি এন্ড ফুল ব্ল্যাক। এটা হলো ফুল ব্ল্যাক সিস্টেম। হ্যাঁ, এটা 12 বছর গ্যারান্টি। হ্যাঁ, এখানে আছে আরাম পদে প্রত্যেকটা ফ্রিজে ভোল্টেজ স্টেবিলাইজার ডিজাইন দেওয়া থাকবে। মানে আমাদের কোন ফ্রিজে আগে যে আমরা একটা কেউ বলে মিটার, কেউ বলে ভোল্টেজ স্টেবিলাইজার, এগুলো লাগবে না, একদম লাগবে না। অনেকে আবার এটা ফ্রিজ কিনলে ওটা দিয়ে দেয়। আচ্ছা, ওটা এক্সট্রা খরচ, এটা এখন লাগে না, কোম্পানি এটা দিয়ে দিয়েছে। লেখা আছে উইথ ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ এন্টি ফাঙ্গাল ডোর,
আগে ফ্রিজ যখন জম মুছে পড়তো, এখন কোনো ফ্রিজে জম মুছে পড়বে না। আচ্ছা, জম মুছে পড়বে না, হ্যাঁ। ওকে। আর ইনভার্টার টেকনোলজি এন্ড এনার্জি সেভার লেখা আছে, 5 স্টার রেটিং দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, তার জন্য বিদ্যুৎ অনেক সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা, এটা হলো আমি 380 লিটারের ফ্রিজ, আমি ভিতরে দেখাই। হ্যাঁ, এটা হলো বর্তমানে যেগুলো আপডেট, এগুলো উপরে গ্লাস থাকে, ভিতরে গ্লাস। এটা হলো টেম্পারেচার গ্লাস, যেটা আপনার 150 কেজি ওয়েট বহন করতে পারবে। হ্যাঁ, আপনার ডিপ পকেট হবে, আর ভিতরে আপনার গ্লাস হবে। এটা উপরে ডিপ, আচ্ছা, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল, নিচে নরমাল, নরমাল। ওকে। এটা হলো আপনার 380 টাকার একটা ফ্রিজ। সো এটাতে থাকবে 20% ডিসকাউন্ট। আচ্ছা, রেট হলো 53,690 টাকা রেট। ওকে, 53,690 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তে হচ্ছে আপনার 42,600 টাকা, মাত্র 42,600 টাকা। হ্যাঁ, চমৎকার। তারপর দেখাবো ওটার একটা ছোট, এটা আচ্ছা, এক সাইজ ছোট। হ্যাঁ, একটা ছোট। এটা হলো 348 লিটার একটা ফ্রিজ, 348 লিটার। এটা ইনভার্টার টেকনোলজি এন্ড ডিজিটাল ডিসপ্লে। ওকে, ডিজিটাল ডিসপ্লে। ওটা একটা ডিপ একই সাইজ। হ্যাঁ, সেম ক্যাটাগরি। ডিপ একই সাইজ, নরমাল ছোট বড় হয়। আচ্ছা, নরমাল ছোট বড় হয়, নরমালটা ছোট আছে একটু, হ্যাঁ। আর ডিপ একই সাইজ, ডিপ একই সাইজ, ডিপ একই সাইজ। এটা রেট হলো আপনার 52,190 টাকা রেট। এখান থেকে আপনার 21% ডিসকাউন্ট পাবেন। 52,190 টাকা রেট, আপনার 21% ডিসকাউন্ট পাবেন। 41,200 টাকা রাখবো, মাত্র 41,200 টাকা। চমৎকার। আমি আপনার ভিউয়ার্সদের বলে দিচ্ছি, আপনারা আমার কাছ থেকে ফ্রিজ কেনার আগে অবশ্যই অন্য 2-3টা শোরুম দেখবেন বা ফোনে কথা বলবেন, তারপর আমাকে ফোন দিবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আমি কি করতেছি। এক্স্যাক্টলি, একদম। আপনারা দরকার হয় চেক করেন কোথায় কমে পাবেন, কোথায় কমে পাবেন, যাচাই করে কিনবেন। এবং এটা সত্য কথা, যে কোনো প্রোডাক্ট হোক, আপনার ফুডস হোক, আপনার পোশাক হোক, আপনার ইলেকট্রিক আইটেম, কেনার আগে যাচাই করবেন। অবশ্যই, যে যাচাই করে সে হলো বোকা। একদম, যাচাই সে বোকা অথবা সে কোটিপতি, তার টাকার প্রতি মায়া নাই, টাকার প্রতি মায়া নাই। অবশ্যই যাচাই করে আপনি বুঝতে পারবেন যে আসলে কোথায় কম পাওয়া যায়। আর আমরা যেহেতু সীমিত ওয়েট করছি, অবশ্যই আমার থেকে আপনি প্রোডাক্ট নেবেন। আর শুধু এই প্রোডাক্ট না, আপনি আমি বলছি ওয়ালটন, মার্সেল, কঙ্কা, গিরি, হাইকো, ভীষণ, বিস্তা, যে কোনো প্রোডাক্ট চান আমার থেকে আপনি সর্বোচ্চ কম রেটে পাবেন। সব প্রোডাক্ট কম রেটে পাবেন। বিলিভ না হয় একবার নক করে দেখবেন। অবশ্যই, আপনি একবার ফোন করেন, হ্যাঁ, ফোন দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হলো আপনার 341 লিটার, সেম। আচ্ছা, 341 লিটার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে এন্ড ইনভার্টার টেকনোলজি। এটা মডেল হলো আপনার C2X GDEL, C2 GDEN ইনভার্টার মডেল। ওকে, হ্যাঁ, এটা হলো আপনার উপরে হলো আপনার ডিপ, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল, হ্যাঁ, নিচে হলো নরমাল। ওকে। আমাদের ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা খালি রেট বলে দিব, এখন রেট বলে দিব, রেট বলে দিয়ে আমরা পার করে যাব। হ্যাঁ, আসলে একটা ভিডিওতে যদি প্রত্যেকটা ফ্রিজের ডিটেইল সম্পর্কে বলতে যায়, তাহলে কিন্তু আসলে ভিডিও শেষই হবে না। এটা রেট হলো আপনার 48,490 টাকা রেট। 48,490 টাকা রেট, 48,490 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট পড়বে আপনার 38,300 টাকা। 38,300 টাকা মাত্র। হ্যাঁ, তারপরে আমাদের যেটা আছে লাস্ট আর কি ডিজিটাল ডিসপ্লের, এটা হলো আপনার 50 লেখা আছে, 50 ক্যাপাসিটি। আচ্ছা, 50 ক্যাপাসিটি। আর এটা হলো আপনার C1B GDEL 312 লিটার। আচ্ছা, 312 লিটার। এটা হলো আপনার উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, নিচে হলো নরমাল, উপরে হচ্ছে ডিপ, উপরে হলো ডিপ। হ্যাঁ, 50-50। আর আমাদের প্রত্যেকটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। আচ্ছা, 100% ফুড গ্রেড প্লাস্টিক প্রত্যেকটা ফ্রিজ। আর এটা হলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি। আপনার যেরকম আপনার এলাকার আশেপাশে দেখবেন ওয়ালটনের শোরুম অভাব নাই, হ্যাঁ, কিন্তু মার্সেলের শোরুম কমই পাবেন না বললেই চলে। হ্যাঁ, কমই পাবেন, কারণ এটা এক্সপোর্ট কোয়ালিটি। আর যখন আমরা এটা প্রোডাক্টটা কিনি, তখন ওয়ালটন থেকে আমাদের কিছু টাকা বেশি দিয়ে কিনতে হয়। আচ্ছা, হ্যাঁ, আমরা ওয়ালটনের মধ্যে রেট চাচ্ছি তার থেকে একটু ভালো কিছু করার মতো। আচ্ছা, কারণ এটা ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট, তাদেরই প্রোডাক্ট। ওকে, তো এটা হলো আপনার 512 লিটার, 50-50 সাইজ। এটা রেট হলো আপনার, এটা মডেল হলো C1B GDEN DD। এটা রেট হলো 47,990 টাকা রেট, 47,990 টাকা রেট। 21% ডিসকাউন্ট, আপনার দাম পড়বে 37,900 টাকা, মাত্র 37,900 টাকা। চমৎকার। তারপর আমরা বলবো, ওকে, এখন কথা হলো ডিজিটাল ডিসপ্লে, এখন নন ডিজিটাল ডিসপ্লে, যেগুলি নন ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, নন ডিজিটাল ডিসপ্লে অনেকে ডয়ার ফ্রিজ চায়, ডয়ার সিস্টেম ফ্রিজ চায়, ডয়ার যে নিচে ডয়ার লাগবে। হ্যাঁ, তাদের ডয়ার ফ্রিজ আছে, সর্বোচ্চ বড় ফ্রিজ, নিচে ডয়ার ডিপ হবে, পুরো ডিপ নিচে, আর উপরে নরমাল। পুরোটা ডয়ার ডিপ। হ্যাঁ, পুরো ডয়ার ডিপ, আর উপরে হবে নরমাল। উপরে নরমাল পকেট হবে, আর ডয়ারের পুরোটা হবে, এটা পুরো একদম ডিপ। হ্যাঁ, এখানে আইস ট্রে আছে, আর 5-4টা বড় ডয়ার। এই ডয়ার খুলে দিলাম, এই সাইজের ডয়ার, কিন্তু এই যে কত বড় একটা ডয়ার, ও রে, প্রায় 1.5 ফিট। আচ্ছা, অনেক স্পেস, কিন্তু অনেক কিছু। এটা পুরো ডয়ার, যাদের ডিপ বড় হয় তারা এগুলি আর কি বেশিরভাগ নেয়, ডিপ অনেক বড় হবে। ওকে, এটা হলো আপনার GDE, এই শেপটা হলো GDEN। হ্যাঁ, এই শেপটা GDEN, আমি মডেল বুঝি, এই শেপটা GDEN, যেটা আপনার এখানে পুরো হাত বের হয়ে যায়, কোনো এখানে কোনো আর কি ব্র্যাকেট নাই, যেটা পুরো হাত বের হয়, এটা GDEN মডেল। আচ্ছা, এটা হলো GDEL। হ্যাঁ, এটা হলো GDXX। আচ্ছা, GDXX হলো সাইডে ফ্রেম হবে। হ্যাঁ, এটা GDXX। তারপরে
আর GDES আছে, ওই যে যাবর দেখলাম না ব্ল্যাকগুলি, GDES মডেল। আচ্ছা হ্যাঁ, এটা হলো মডেল, হলো GDER মডেল। এটা হলো আপনার 358 লিটার, 358 লিটারের ফ্রিজ। মডেল হলো আপনার C5S GDEN মডেল। আচ্ছা, আপনার 358 লিটারের, এটা হলো ডট সিস্টেম একটা ফ্রিজ। C5S GDEL মডেল। এটার দাম হলো 51,290 টাকা রেট। 51,290 টাকা রেট। আফটার 21% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 40,500 টাকা। মাত্র 40,500 টাকা। চমৎকার। আচ্ছা, আমাদের কিছু ফ্রিজের রেট লাগানো হয়েছে, কিছু ফ্রিজের রেট লাগানো হয় নাই। তার মানে এই না যে এখানে কোনো ভাওতাবাজি আছে। আচ্ছা, আসলে এটা আজকে আমরা আনবক্সিং করছি, আজকে রেট লাগানোর সময় আমাদের হয় নাই। আচ্ছা, সময় হয় নাই, যার কারণে কিন্তু রেট লাগানো হয় নাই। বাট আমি প্রথমে বলেছি বারকোড স্ক্যানিং করলে বা মডেল বললে আপনি গুগলে রেট পেয়ে যাবেন। একদম এক্স্যাক্টলি। ওটা হলো 40,500 টাকা পড়বে। তারপর হলো 380 লিটার একটা ফ্রিজ। 380 লিটার, এটা হলো GDEL মডেল, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা আমাদের বলে দিই প্রত্যেকটা ফ্রিজে অ্যাভেলেবল কালার পাবেন। যদি কারো কালার প্রয়োজন হয় কালার দেওয়া যাবে, অ্যাভেলেবল কালার। আচ্ছা, এটা উপরে ডিপ আর নিচে নরমাল। দেখেন এগুলো, এটা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে নরমাল দেখেন। এটা হলো ফার্স্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। আচ্ছা, ফার্স্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। নন ফোর্স দেখালাম, নন ফোর্স ডাবলও দেখালাম সাইড বাই সাইড। এটা হলো ফার্স্টের সবচেয়ে বড়। আচ্ছা, ওকে। এটা হলো ফার্স্টের ভিতরে 380 লিটারের ফ্রিজ। এটা মডেল হলো C6E GDEL ইনভার্টার। 52,090 টাকা রেট। 52,090 টাকা রেট। 90 টাকা রেট। ওখান থেকে 21% ডিসকাউন্ট দিয়ে আপনি নিয়ে নেবেন। কত আসে? 41,100 টাকা রেট। ওকে, 41,100 টাকা 21% ডিসকাউন্ট দিয়ে সাথে ক্যাশব্যাক পাবেননি আপনি। সাথে ক্যাশব্যাক কিন্তু থাকছে। আপনারা চাইলে নিজেরা ক্যালকুলেটর করে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা বলে দিই, আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি থাকবে। যদি কেউ ডেলিভারি ফ্রি নিতে চায় তাও সম্ভব। ঢাকা সিটির ভিতরে ওই ক্ষেত্রে 72 ঘন্টা সময় লাগবে। আচ্ছা, 72 ঘন্টা সময় লাগবে। 72 সময় সে আমাকে দিবে, আমি ডেলিভারি ফ্রি করে দেবো ঢাকা সিটির নিচতলা পর্যন্ত। আচ্ছা, আর বাংলাদেশের ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো জায়গায় 1000 টাকার বিনিময়ে ডেলিভারি। মাত্র 1000 টাকার বিনিময়ে ডেলিভারি। চমৎকার। ওকে, এটা হলো 380 লিটার, এটা হলো 380 লিটার। আচ্ছা, এটা হলো GDEL ছিল, এটা GDXX মানে GDXX মানে আপনার ফ্রেম হবে। আচ্ছা, হ্যাঁ, 380 লিটারের ফ্রিজ। এটা ইনভার্টার টেকনোলজি, ভিতরে সেম, ভিতরে খুললাম না, ভিতরে সেম। ওকে, এটা মডেল হলো C6E GDXX ইনভার্টার মডেল। রেট হলো 41,390 টাকা রেট। আচ্ছা, 51,390 টাকা রেট। 51,390 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট পাবেন। 51,390 টাকা, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার এটা 40,600 টাকা। মাত্র 40,600 টাকা। 380 লিটারের ইনভার্টার টেকনোলজি ফ্রিজ পাচ্ছেন আপনি। ওকে, দেখেন ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট খালি। তারপর থাকবে আপনার 348 লিটার। এটা দেখাচ্ছিলাম ডিজিটাল ডিসপ্লে ওই পাশে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া। আচ্ছা, 348 লিটার, এটা ইনভার্টার টেকনোলজি। মডেল হলো C4S GDXX ইনভার্টার। আচ্ছা, আপনার ভিতরে টেম্পারেচার গ্লাস আছে। আচ্ছা, ভিতরে ওটা তো দেখাচ্ছিলাম ডিজিটাল টেম্পারেচার, এটা টেম্পারেচার গ্লাস হবে। নরমাল পকেট হবে, ডিপ পকেট হবে। আপনার নরমাল নিচে, উপরে হলো ডিপ। ওকে, 348 লিটার। এটা মডেল হলো আপনার C4S GDXX ইনভার্টার টেকনোলজি। কোম্পানির এমআরপি হলো 49,490 টাকা রেট। 49,490 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 39,100 টাকা। 39,700 টাকা। 100 টাকা। 39,100 টাকা মাত্র দাম টাকা পাচ্ছেন এই ফ্রিজটা, এবং সাথে ক্যাশব্যাক আছেই। আচ্ছা, এটা হলো আপনার সেম, এটা হলো GDXX, এটা GDEL। ওকে, এই কালারটা হলো একদম প্রিমিয়াম একটা কালার। হ্যাঁ, আমি বলে যাব প্রত্যেকটা ফ্রিজে আপনি অ্যাভেলেবল কালার পাবেন আপনি। আচ্ছা, এটা হলো 348 লিটারের ফ্রিজ। এটা C4S GDEL ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা আপনার নিচে হলো নরমাল, ওকে, আর উপর হলো ডিপ। ওটা টেম্পারেচার গ্লাস আছে, ডিপে টেম্পারেচার গ্লাস আছে, আর নিচে হলো নরমাল, উপরে ডিপ। এটা হলো আপনার C4S GDEL ইনভার্টার টেকনোলজি একটা মাল। আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার কোম্পানির হলো 50,490 টাকা রেট। 50,490 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দেবে 40,600 টাকা। ওকে, 40,600 টাকা করবে এটা। আচ্ছা, এটা আপনার C2X GDEL 141 লিটার। এটা দেখাচ্ছিলাম ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ছাড়া। আচ্ছা, এটা হলো GDEL, এই সবটা GDEL বলা হয়। আচ্ছা, এটা উপরে ডিপ, ওকে, হলো নরমাল। এই যে নরমাল, এই যে ডিপ। ওকে, এটার প্রাইসটা কত আছে? এটা হলো C2X GDEL মডেল 341 লিটার। হ্যাঁ, প্লাস আপনার ইনভার্টার টেকনোলজি মডেল ফ্রিজ। এটা হলো, এটা রেট হলো আপনার কোম্পানি রেট হলো 47,990 টাকা রেট। 47,990 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 37,900 টাকা। মাত্র 37,900 টাকা। চমৎকার। COG GDEL, এটা হলো আপনার গ্লাস টাইপের নতুন মডেল, যেটা গ্লাস। ওকে, এটা 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। আচ্ছা, 50-50 টেম্পারেচার গ্লাস আছে। এটা হলো COG 307 লিটারের ফ্রিজ। আচ্ছা, COG 307 লিটারের ফ্রিজ। এটা হলো আপনার COG GDEL মডেল 307 লিটারের ফ্রিজ। এটার আপনার রেট হলো COG GDEL, এটা রেট হলো আপনার 45,790 টাকা রেট। 45,790 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার
36,200 টাকা। 36,200 টাকা মাত্র। হ্যাঁ, চমৎকার। তবে যেটা বলছিলাম ড্রয়ার, এটা বলছিলাম এটা হলো ড্রয়ার, ওটা ছোট ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, এটা হ্যাঁ নিচে হলো ড্রয়ার, এই যে সবগুলা ড্রয়ার, আর উপর হলো আপনার নরমাল, নিচে ডিপ, উপরে হলো নিচে ডিপ, উপরে নরমাল। উপরে নরমাল, ড্রয়ার সিস্টেম, যা ড্রয়ার সিস্টেম চায় আমার ছোট বড় অনেকগুলো সাইজ আছে, বলে দেওয়া যাবে। এটার বড় সাইজও আছে, এটা বড় সাইজ আমি দেখালাম দুটো। হ্যাঁ, প্রথমেই দেখানো হয়েছে। হ্যাঁ, এটা হলো আপনার মডেল হলো C01 কন GDEL, কন GD কন C01 CON GDEL, এগুলো আপনার 309 লিটারের ফ্রিজ। আচ্ছা, 309 লিটার। আপনার প্রত্যেকটা মডেলে আপনার ওই আপনার মডেলের ভিতরে লিটার উল্লেখ করা থাকে। আচ্ছা আচ্ছা, যেমন C-তে 3, হ্যাঁ, C-তে 0-তে 0, মানে ওটা মানে O-তে 0, হ্যাঁ, আর N-এ 9। আচ্ছা, A B C D E F G H I, হ্যাঁ, মানে A B C তে আপনি দেখবেন যে N-এ হয়, N-এ 9 বোঝাবে। আচ্ছা, ওকে, দেখেন 309 লিটার একটা ফ্রিজ। হ্যাঁ, এটা রেট হলো আপনার কোম্পানি রেট হলো আপনার 49,490 টাকা, 46,790 টাকা রেট। আচ্ছা, 46,790 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 36,700 টাকা, মাত্র 36,700 টাকা ফ্রিজটা হবে। চমৎকার। তারপর দেখাবো এই দুটো একই সাইজ ফ্রিজ। হ্যাঁ, একই সাইজ, মানে একই সাইজ বলতে আপনার লিটার একই সাইজ। হ্যাঁ, এটা হলো GDEN মডেল, এটা হলো GDXX মডেল। আচ্ছা, হ্যাঁ, তো এটা বলে এটা GDXX মডেল, আপনার গ্রাফিক্স ডিজাইনের ভিতরে। হ্যাঁ, এটা উপরে আপনার ডিপ, উপরে ডিপ, আর নিচে হলো নরমাল, নিচে নরমাল। ওকে, চমৎকার। এটা হলো আপনার B8B GDXX মডেল, B8B GDXX মডেল। আচ্ছা, তো এটা আপনার কোম্পানি MRP রেট হলো আপনার 41,700 টাকা রেট। 41,690 টাকা। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 33,000 টাকা। 33,000 টাকা। 33,000 টাকা, 282 লিটার একটা ফ্রিজ। ওকে, 282 লিটার ফ্রিজ, 33,000 টাকা মাত্র। তারপর দেখাবো এটা হলো আপনার B8B GDEN মডেল, একদম সিলভার কালার একটা ডিজাইন। হ্যাঁ, আপনার এটা এই কালারটা আপনার বলা হয় আপনার যেটা ইন্টারন্যাশনাল বা গ্লোবাল ব্র্যান্ডের কালার। আচ্ছা, 282 লিটার GDEN মডেল, এটাও আপনার উপরে ডিপ, হ্যাঁ, আর নিচে হলো আপনার নরমাল। আচ্ছা, এই নরমাল। এটা B8B GDEN মডেল, 282 লিটার, দাম হলো আপনার কোম্পানি রেট হলো 42,190 টাকা রেট, 42,190 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 41,200 টাকা, মাত্র 41,200 টাকা দাম পড়বে। ওকে, চমৎকার। আমাদের ওই পাশে আরো কিছু ফ্রিজ আছে বড় সাইজ। ওকে, এগুলাও কিন্তু দেখিয়ে দিব। সবচাইতে বড় ফ্রিজের শোরুমে কিন্তু আছি আমরা এই মুহূর্তে। ওকে, আপন ইলেকট্রনিক্সে সবাই চলে আসবেন, প্রচুর ফ্রিজ আছে, টিভি আছে, যতগুলো ফ্রিজ আছে যদি সবগুলো আমি 2 মিনিট করে কথা বলি তখন 1 ঘন্টা শেষ হবে না। অবশ্যই, এক্স্যাক্টলি। দেখেন, তারপর এটা হলো 50 আমি একটু দেখাছিলাম যে ওই পাশে ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ছাড়া সবই সেম। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে ছাড়া, ডিজিটাল ডিসপ্লে এটা 312 লিটার। এটা কোম্পানি রেট হলো আপনার 45,690 টাকা রেট। ওকে, 45,690 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে আপনার এটা 36,100 টাকা। 36,100 টাকা। ওকে, তবে এটাকে দেখাছিলাম, এটা আপনার পাশে দেখাছিলাম আপনার অ্যাক্সেস মডেল ছিল GDEL মডেল। আচ্ছা, এটা হলো GDEL মডেল। ওকে, এই যে মডেল এখন GDEL মডেল, ডিসপ্লে শো করেন, এই যে দেখেন GDEL মডেল, GDEL মডেল। তো এটা হলো 316 লিটারের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। এটা হলো B9E GDEL ইনভার্টার টেকনোলজি। এর দাম হলো 45,490 টাকা রেট। আচ্ছা, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 36,000 টাকা। আচ্ছা, 36,000 টাকা। এটা হলো C1 GDXX একটা মডেল। এটা হলো 300 আপনার 37 লিটার। হ্যাঁ, আপনি একটু গ্রাফিক্স ডিজাইন দেখেন, কত ডিজাইন, সেই গ্রাফিক্স ডিজাইন না দেখেন, ওয়াও। প্রত্যেকটা ফ্রিজে এরকম অ্যাভেলেবল কালার পাবেন। আচ্ছা, এর দাম হলো আপনার 45,690 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 36,100 টাকা। ওকে, এটা নিয়ে কথা বলছি, কথা বলবো না। এরপর দেখাবো আপনার সবচেয়ে বড় যেটাকে বলা হয়, আমরা বলি 50-50, মানে অনেক বড় ডিপ। 50-50 এত বড় ডিপ, মানে ডিপ নরমাল সমান অনেক বড়। আচ্ছা, হ্যাঁ, এটা হলো 347 লিটার। ওকে, 347 লিটার একটা ফ্রিজ, ডিপ নরমাল দুইটাই 50-50, অনেক বড়, সবচেয়ে বড় ডিপ এটাই। আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার রেট হলো 48,990 টাকা রেট। 48,990 টাকা। 347 লিটারের ফ্রিজ, বড় হলো C4G GDEL। আচ্ছা, C4G GDEL দাম হলো 48,990 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়ছে সেটা 38,700 টাকা। 38,700 টাকা মাত্র। এবং কথা হলো এখন বলবো এটা বেভারেজ কুলার, যারা অনেকে সুপার শপ দোকানের জন্য এটা ইউজ করে থাকে, তো এটা তো থাকবে 21% ডিসকাউন্ট। এটাতেও 21% ডিসকাউন্ট। এটা আপনার চ্যালেঞ্জ, এটা আপনি কেউ আপনাকে ডিসকাউন্ট দিবে না সারা বাংলাদেশ, এক্স্যাক্টলি কেউ দিবে না 21%। এটা হলো একটা বেভারেজ কুলারের ফ্রিজ। আচ্ছা, এই 4টা 1 2 3 4টা র‍্যাক হবে। এটা 260 লিটার ফ্রিজ, 260 লিটার একটা ফ্রিজ। আচ্ছা,
260 লিটার ফ্রিজ, এটা হলো বেভারেজ কুলার যেটাকে বলা হয়। ওকে 260 লিটার, এটা মডেল হলো আপনার B6X TDXX মডেল, দাম হলো 57,990 টাকা রেট। আচ্ছা 57,990 টাকা রেট। আপনার 21% দাম পড়তেছে এটা আপনার 45,800 টাকা, মাত্র 45,800 টাকায়। ওকে, তারপর আমরা দেখাবো এদিকে আরো ফ্রিজ দেখাতে দেখাতে আসলে একদম বোরিং হয়ে যাবে, ভিডিও বিশাল বড় হয়ে যাচ্ছে, কিন্তু আজকে ফ্রিজ দেখাবোই আপনাদেরকে সবচাইতে কম দামে ফ্রিজ। এটা হলো আপনার 250 লিটার ফ্রিজ, 250 লিটার। হ্যাঁ, গ্রাফিক্সটা দেখেন একদম সিলভার কালার ডিজাইন, একদম একদম প্রিমিয়াম কালার বলা হয় এটাকে। 250 লিটার। এটা আপনার উপরে 50 এটা উপরে ডিপ। আচ্ছা এটা ডিপে থাকবে আর্টিং কোন সিস্টেম দেওয়া আছে। ও রে, আর নিচে হলো আর নরমাল। আচ্ছা নিচে নরমাল, চমৎকার। ওকে, এটার প্রাইসটা কত? এটার দাম হলো 250 লিটার, মডেল হলো B5X GDL, দাম হলো 41,090 টাকা রেট। আচ্ছা আপনার 21% ডিসকাউন্ট, দাম পড়বে 32,400 টাকা। আচ্ছা 32,400 টাকা। তারপর দেখাবো এটা সাইজ একটা ছোট, এটা হলো আপনার মডেল হলো B4D GDES মডেল, B4D। আর মডেল রেট হলো 234 লিটার। আচ্ছা 244 লিটার। উপরে হলো আপনার ডিপ আর নিচে হলো নরমাল। আচ্ছা এটা রেট হলো আপনার 39,890 টাকা রেট, 39,890 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট, দাম পড়ছে এটা 31,500 টাকা। আচ্ছা 31,500 টাকা, চমৎকার। তারপর দেখাবো এটা হলো আপনার এখন কটা ফ্রিজ দেখাবো, বেশি 50-50। আচ্ছা 50-50, হ্যাঁ 50-50 ছোট সাইজ বলি। ওকে ওকে, এটা হলো আপনার B2C GDSS মডেল, এই ডিজাইনটা বলা GDSS মডেল। আচ্ছা একদম নিউ একটা ডিজাইন, ধরে যেখানে খুলবে নিউ ডিজাইন। এটা আপনার B2C GDSS মডেল, এটা আপনার লিটার হলো 223 লিটার। আচ্ছা 223 লিটার। এটা একদম পুরো মুড়ির মতো চলে, যেটা আমরা বলি একদম মুড়ির মতো। এটা আর্টিকুন সিস্টেম, এটা ডিপো লাইট আছে, নরমাল লাইট আছে। ওকে, ডিপো লাইট, নরমাল লাইট, এটা 50-50 সাইজ। আচ্ছা ওকে, এটা দুই জায়গায় লাইটিং করা আছে, দুই জায়গায় লাইটিং করা আছে। এটা B2C GDSH একটা মডেল। এটা রেট হলো আপনার কম রেট হলো 38,590 টাকা রেট, 38,590 টাকা রেট। ওকে, আপনার 20% ডিসকাউন্ট পাবে 30,500 টাকা। 30,500 টাকা, জি। ওকে, তারপর দেখাবো আমরা ওটারই সেম এটাই, কিন্তু এটা আপনার GDXS মডেল। আচ্ছা GDXS মডেল, এটা হলো 223 লিটার। আচ্ছা 223 লিটার, ভিতর সব সেম। ভিতরে দেখালাম, ভিতর সবই সেম, ওটার মধ্যে ভিতর সব সেম। তো এটার কোম্পানি রেট হলো B2C GDXS মডেল। আচ্ছা, এটা কোম্পানি রেট হলো 37,690 টাকা রেট, 37,690 টাকা রেট। এটা আপনার 21% ডিসকাউন্ট পড়তেছে আপনার 29,800 টাকা। 29,800 টাকা, ওকে। তারপর দেখাবো আপনার এটা হলো আপনার 220 লিটার ফ্রিজ, 220 লিটার। আচ্ছা 220 লিটার। এটা আপনার নর্মালটা বড় হয় আর ডিপটা ছোট হয়। আচ্ছা নর্মাল অনেক বড় লম্বা, আর ডিপটা হবে একটু ছোট। 220 লিটার একটা ফ্রিজ। এটা মডেল হলো আপনার B2X GDEL মডেল। আচ্ছা GDEL এর দাম হলো আপনার 35,990 টাকা রেট। আচ্ছা 35,990 টাকা রেট। এটা আপনার 21% ডিসকাউন্ট, দাম পড়ছে এটা আপনার 28,400 টাকা। 28,400 টাকা, চমৎকার। তারপর দেখাবো 2A3। 2A3 এগুলো সব 50-50। 2A3 মডেল। আচ্ছা এই তিনটা আছে, তিনটা কিন্তু 2A3 মডেল। এটা GDX, এটা GDES মডেল, GDES মডেল। তো এটা হলো 50-50, 213 লিটার। আচ্ছা এটা সব 50-50 দেখা দিই, 50-50। এই যে দেখেন 50-50, আর নিচে হলো নরমাল। ওকে 50-50, 213 লিটার। এটা রেট হলো আপনার 34,290 টাকা রেট, 34,290 টাকা রেট। আচ্ছা আপনার 21% ডিসকাউন্ট, দাম পড়তেছে আপনার 27,100 টাকা। 27,100 টাকা। এটাও 27,100 টাকা সেম। তারপর এটা GDES মডেল, যেহেতু GDES মডেল এই জন্য একটু রেট বেশি আছে। এটা GDES মডেলের দাম হলো 35,990 টাকা রেট, 35,990 টাকা রেট। আচ্ছা 21% ডিসকাউন্ট, দাম পড়ছে এটা 28,400 টাকা। 28,400 টাকা, চমৎকার। তারপর দেখাবো এটা হলো, এটাও মনে মুড়ি মাত্র 176 লিটার। আচ্ছা আবার অনেকে আপনার সিফট হিসাব করে, সিফট আসলে এখন সিফট হিসাব হয় না। আচ্ছা এখন লিটার হিসাব হয় এখন। অনেক দোকানে যে ওই মানে যেটা 10 সিফট আগে ভালো হইতো, অন্যটা 12 কয় 13 কয়, যে যেমন সেল করে। কিন্তু এখন সবচেয়ে আপনার উত্তম উপায় হলো আপনি লিটারে কিনবেন ফ্রিজ। আচ্ছা এটা 176 লিটার। আচ্ছা 176 লিটার। এটা 50-50। আচ্ছা অর্ধেক উপরে ডিপ আর নিচে হলো নরমাল 50-50 সাইজ। আচ্ছা এটা রেট হলো আপনার 32,590 টাকা রেট। আচ্ছা 32,590 টাকা রেট। ওখান থেকে 21% ডিসকাউন্ট পাবেন, 32,590 টাকা। 21% ডিসকাউন্ট, দাম পড়ছে এটা 25,700 টাকা। 25,700 টাকা মাত্র। হ্যাঁ ওকে,
তারপর এখানে আরো কিছু আছে, এখানে কিছু দেখো যে ডয়ার সিস্টেম এখানে আরো কিছু আছে। এটা ডয়ার সিস্টেম একটা ফ্রিজ, ডয়ার যেটা ডয়ার আছে, ছোট ডয়ার, হ্যাঁ উপরে নরমাল আর নিচে হলো ডিপ। ছোটর ভিতরে যে ডয়ার চায়, উপরে নরমাল, নিচে হলো ডিপ। এটা হলো আপনার B2F GDEL মডেল, আর এটা হলো 252 লিটার। আচ্ছা, রেট হলো আপনার 40,690 টাকা রেট, 40,690 টাকা রেট। ওকে, আপনার 21% ডিসকাউন্ট হবে 32,200 টাকা, 32,200 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনার এটা হলো, ওটাতে ছোট, এটাও আপনার নিচে ডিপ, ডয়ার ডিপ, নিচে ডয়ার ডিপ, নিচে ডয়ার ডিপ, আর উপরে নরমাল, উপরে নরমাল। ওকে, এটা মডেল হলো B1H GDEL মডেল, আর এটা হলো 218 লিটার। আচ্ছা, এটা রেট হলো আপনার 39,790 টাকা রেট, 39,790 টাকা রেট। আচ্ছা, আপনার 21% ডিসকাউন্ট নাম্বার আপনার 31,400 টাকা। আচ্ছা, তো এটা কথা বলছিলাম 176 লিটার নিয়ে, এটা আরেকটা কালার, গাভিস একটা কালার ডিজাইন। এটা হলে তারপর কথা বলবো, ওটা ছোট, এটা হলে আপনার অনেকে 9 সিটি বলে বা 9.5 সিটি বলে, 157 লিটার। এই দুইটা 157 লিটার, দুইটা একই গ্রাফিক্স ডিজাইন। আচ্ছা, 157 লিটার। এটা হলো আপনার 157 লিটার, মডেল হলো A4D GDEL মডেল। আচ্ছা, আপনার উপরে হলো ডিপ, হ্যাঁ, আর নিচে হলো নরমাল। ওকে, উপরে ডিপ আর নিচে হলো নরমাল, নিচে হলো নরমাল। যার ছোট ফ্যামিলি, সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলর, তাদের জন্য হ্যাঁ, এটা হলো 29,190 টাকা রেট, 29,190 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা, 157 লিটার ফ্রিজ, 23,000 টাকা। এটা আপনার একই সাইজ। ওকে, সবচেয়ে ছোট ফ্রিজ হলো এটা, হ্যাঁ, এটা হলো আপনার 132 লিটার। আচ্ছা, 132 লিটারের ফ্রিজ। এটা হলো 1B6 GDEL মডেল। ওকে, উপরে ডিপ আর নিচে হলো নরমাল, নিচে নরমাল। এটা ছোট, আমাদের ফ্রিজ নাই। আচ্ছা, এটা হলো রেট হলো কোম্পানি হলো 27,090 টাকা রেট, 27,090 টাকা রেট, আর ডিসকাউন্ট দাম পড়বে 21,400 টাকা, 21,400 টাকা সর্বোচ্চ ছোট ফ্রিজ। তারপর আমরা ভিডিও বাড়াবো না, যদি কেউ এসি নেয়, হ্যাঁ, যদি কেউ এসি নেয়, আমাদের কাছে সকল এসি পাবে। আচ্ছা, মার্সেল এসি, মার্সেল আমি দিচ্ছি সর্বোচ্চ, যারা শোরুম এসি নিয়ে যাবে, শোরুম এসি নিয়ে তাদের জন্য আপনার 18% ডিসকাউন্ট, 18% ডিসকাউন্ট, মানে এসিতেও ডিসকাউন্ট, এসিতে 18% ডিসকাউন্ট কোম্পানির মূল্য থেকে। হ্যাঁ, কোম্পানির মূল্য আপনি কোথায় পাবেন? আপনি গুগলে সার্চ দেন, মার্সেল এয়ার কন্ডিশন দিলে সার্চ অনেক মডেল পেয়ে যাবেন। ওখানে বলবেন যে প্রাইস চলে আসবে, অথবা আমাকে ফোন দিবে, আমি মডেল বলে দিব, এই মডেল আপনি সার্চ দিবেন গুগলে। ইনভার্টার 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, ইনভার্টার 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, এক্স্যাক্টলি। নন ইনভার্টার 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, এবং প্রত্যেকটা ফ্রিজ থাকবে 18% ডিসকাউন্ট। আচ্ছা, হ্যাঁ, আর প্রত্যেকটা ফ্রি এসি থাকবে আপনার ফ্রি ইনস্টলেশন, ফ্রি ফিটিং, মানে ফ্রি ফিটিং করে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ফিটিং করে দিব আমরা, মানে গ্রাম অঞ্চলেও ফ্রি ফিটিং করে দিব, বাংলাদেশের যে কোনো জায়গায়, এবং 18% ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা এসিতে, যেহেতু সামনে গরম, সবার এসি প্রয়োজন পড়বে। এবং টিভিতে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আপনার 20% ডিসকাউন্ট থাকবে টিভিতে। ওকে, যে কোনো টিভিতেও সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর এসিতে সর্বোচ্চ 18% ডিসকাউন্ট, আর যারা 15% ডিসকাউন্ট নেবে, ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি। ওকে, আর যারা শুরু মেশিন নিয়ে যাবে তাদের 18% ডিসকাউন্ট, তাদের 18%, তার ডেলিভারি খরচা তার, এবং সাথে তো মিলিয়নার অফার আছেই। হ্যাঁ, ও এগুলো তো কি মিলিয়নার অফার আছে, সর্বোচ্চ 10 লাখ টাকা সর্বনিম্ন পাবেনই, মিস নাই। ও রে, দেখেন। ওকে, তারপরে যারা ডিপ ফ্রিজ নিবে, হ্যাঁ বলে দিন, ডিসপ্লেতে আপনি 21% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট থাকবে, এবং মিলিয়নার অফার থাকবে। আচ্ছা, এবং যারা আইসক্রিম ফ্রিজ নেয়, এই ফ্রিজ থাকবে 15% ডিসকাউন্ট থাকবে, 15% ডিসকাউন্ট। যারা দোকানে আইসক্রিম ফ্রিজ নিয়ে 15% ডিসকাউন্ট থাকবে। এটা কথা বলে দিই, এটা মডেল হলো B70 CGXX মডেল। ওকে, লিটার হলো আপনার 270 লিটার। আচ্ছা, 270 লিটার আইসক্রিম একটা ফ্রিজ, সহজে পাওয়া যায় না, মানে সহজে পাওয়া যায় না, ফ্যাক্টরিতে বর্তমান নাই। এক্স্যাক্টলি, হ্যাঁ, এর দাম হলো 52,690 টাকা রেট। আচ্ছা, 52,690 টাকা রেট। আপনার 15% ডিসকাউন্ট দাম পড়তেছে, এটা আপনার 34,800 টাকা, 34,800 টাকা, 44,800 টাকা থাকবে এটা রেট। আচ্ছা, চমৎকার। এই হলো আমাদের কালেকশন। এবং যদি কেউ মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন নেয়, আমাদের নিচে ডিসপ্লে করা আছে, ওইগুলোতে 15% ডিসকাউন্ট পাবে। আচ্ছা, 15% ডিসকাউন্ট, যেগুলো প্রোডাক্টগুলোতে 15% ডিসকাউন্ট থাকবে, যেই প্রোডাক্টে 15% ডিসকাউন্ট থাকবে, সেই প্রোডাক্ট সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। দেখেন, আপন ইলেকট্রনিক্সে আপনারা যদি চলে আসেন পণ্য নেওয়ার জন্য, যে কোনো পণ্যে কিন্তু ডিসকাউন্টের মেলা বয়ে যাচ্ছে, একদম এক্স্যাক্টলি। আপনারা কিন্তু চলে আসবেন, লোকেশনটাও খুব সুন্দর লোকেশন, একদম রাস্তার পাশে, একদম মেনুর পাশে, দেখেন একদম, দেখেন এই যে মেনুর পাশে, এইখান থেকে দেখিয়ে দেখেন, এই যে বাস আমাদের কঙ্কা শোরুম দেখা যায়, ওই পাশে কঙ্কা শোরুম দেখা যায়। ওকে, ওই যে দেখেন, ওই পাশে কঙ্কা শোরুমটা কিন্তু দেখা যায়, ওটা আপন ইলেকট্রনিক্স ঠিক উল্টা পাশে আমাদের শোরুম, এটা দোতলা। আচ্ছা,
দুইটা শোরুম কিন্তু পাশাপাশি। এখানে চলে আসলে একদম ডিসকাউন্টের মেলা, সবাই কিন্তু নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা চলে আসতে চান অবশ্যই যাত্রাবাড়ি ধলপুর কমিউনিটি সেন্টার, ধলপুর কমিউনিটি সেন্টার ঠিক পাশেই, ঠিক পাশে মেইন রোডের সাথেই, পূর্ব পাশে আমাদের কঙ্কাগিরি, আর কঙ্কাগিরি উল্টা পাশে পশ্চিম পাশে হলো ওয়ালটন মার্সেল, দোতলা আমাদের সোনার মার্সেল আপনাদের ফ্রিজ নামে। ওকে, যারা আসতে চান তারা কিন্তু চলে আসবেন, দ্রুত অফার লুফে নিন। এবং যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাই অনেকে বুঝে না, অনেকে মানে ফোন দিলে ফোন দেওয়া শুরু যে করে আর থামে না, তো আমরা রিকোয়েস্ট করবো ফোন একটাই ফোন দিবে আমরা ব্যাক করবো। ওকে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার ভয়েস দিলে আমরা আপনাকে ব্যাক করবোই, কারণ আপনি আমার সৌভাগ্য কাস্টমার, আপনাকে দিয়ে আমার রুজি ইনকাম, আপনাকে আমি রেসপেক্ট না করি কথা হবে না, তো একটা ফোন দিলে হবে, অথবা হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার আমাদের ভয়েস দিলে হবে, জাস্ট একটা ভয়েস দিয়ে রাখবেন, রিপ্লাই কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আর সম্ভব হলে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখে নেবেন, আর যাদের সম্ভব তারা শোরুমে আসবেন, এসে নিয়ে যাবেন, যদি কোনো কিছু সম্ভব থাকে আরো কিছু করার চেষ্টা করব। আচ্ছা, ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।